হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর আজকে আমি তোমাদেরকে শেখাবো কী করে চিকেন পকোড়া করতে হয়। আমি জানি তোমরা জানো, বাট আমার এটা প্রথমবার, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। আর আমাকে সব ওরা বলে দিচ্ছিল, যেহেতু আমি পারি না, তোমাদের জন্যই মেনলি করা আর কি, তোমাদের দেখানোর জন্য। তো এক এক করে সব মশলাগুলোর মধ্যে দিচ্ছিলাম। দেখো, হলুদ গুঁড়ো দিলাম, তার আগে নুন দিলাম, তার আগে গোলমরিচের গুঁড়ো, এখন লঙ্কা দিচ্ছি। দেওয়ার পরে তারপরে যে আমরা একটা পেস্ট করে রেখেছিলাম আদা রসুন পেঁয়াজের, সেটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেস্টটা, যতটা লাগবে, মানে ওরাই বলে দিচ্ছে কতটা লাগবে। তারপরে এর মধ্যে দিতে হবে, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, যতটা লাগবে ততটা দিতে হবে। আমি একটুখানি দিয়েছি, ওরা বলে একটুখানি তো হবে না, আরও দিতে হবে, তো দিয়ে দিলাম। এবার দেবো এর মধ্যে ডিম, যতগুলো ডিম লাগবে ততগুলো দিতে হবে। আমরা মনে হয় 3টে ডিম দিয়েছিলাম, হ্যাঁ 3টে। আর ডিমের ভিতরে অংশটা কেন একটুখানি বেঁচে আছে, ওটা কেন ছাড়বো বলো, কাচিয়ে দিচ্ছিলাম, ওরাই তাই বলছে এত কিপটে কেন। এটা একটু কিপটে হওয়া ভালো রান্নার ক্ষেত্রে, বলো। তো তারপরে এগুলো সব একবারে মশলাগুলো একবারে মাখিয়ে নিচ্ছিলাম। মাখিয়ে নিতে নিতে তোমরা তো তোমার ভিডিওটা লাইক কমেন্ট করে দাও জলদি জলদি। এইদিকে দেখো তেল গরম হয়ে গেছে, আর আমরা একে একে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, আর আমরা ওয়েট করছি কখন এটা তৈরি হবে আর কখন খাবো। তো দেখতেই পাচ্ছ একদম তৈরি হয়ে গেছে। প্রথমবার নিজের হাতে বানালাম, তার জন্য একটা লাইক কমেন্ট করে দিও। আর তোমরা এভাবে সার্ভ করেও খেতে পারো।